ট্যাংরা মাছের বেগুন বড়ি দিয়ে আলু ঝোল একটা অনবদ্য ডিশেস। সাথে যদি জমে যায় আর মাছের টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা বেঙ্গলি অথেন্টিক খাবার। আর সাথে অবশ্যই বাঙালি মানেই সর্ষে নারকোল, পার্শে মাছ, সর্ষে মাছ দিয়ে পোস্ত দিয়ে নারকোল বাটা দিয়ে পার্শে মাছ, অনবদ্য ডিশেস। ওয়াও! গরম ভাতের সাথে জমে যাবে খাবার। আর কিছুই চাই না। পাবদা মাছ, পার্শে মাছ আর মাছ, amazing Bengali authentic fish curry, then mustard, then tomato curry and ঝোল, মাছের ঝোল।